মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। আজকে বৃহস্পতিবার আর সবচেয়ে মজার কথা, এখন সকাল 9:30। সকাল থেকে ব্লগটা শুরু করছি কারণ মেজাজটা আজকে একটু ভালো। আমার এই ক্যামেরায় হয়তো ক্যাপচার হবে না, একটা ভালো ক্যামেরা দরকার। যা বৃষ্টি পড়ছে, অসম। কিন্তু যারা কালী পুজোতে আনন্দ করব বলে বসে আছে তাদের জন্য অবশ্যই বৃষ্টিটা খুব দুঃখের। নিম্নচাপের বৃষ্টি, কিন্তু সারা ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। খারাপ একটু লাগছে, কি অফিস তো বেরোতেই হবে। শান্তনু অলরেডি চলে গেছে 9টার মধ্যে, 9:30 বাজছে, 9টায় শান্তনু বেরিয়ে গেছে। আর বাইরের বৃষ্টিটা দেখাতে পারলে দারুণ লাগতো। শ্রী পড়ছে এখনো। এই যে শ্রী, হাই। হাই মামান, হাই। বন্ধ করে দে। শ্রী আর মামান পচ্ছনা করছে। আর আমার আজকের রান্নাও হয়ে গেছে। রান্না হচ্ছে, আজকে আমাদের একাদশী, তাই জন্যে অবশ্যই সব নিরামিষ। সবাই জানো, ডালি আর খিচুড়ি, বেগুন ভাজা আর আলুর চিপস, ঘরে করা আলুর চিপস, পাতলা করে খিচুড়ি আর বেগুন ভাজা। এটা আমার জন্য, আর স্ত্রীর জন্য এই আলু ভাজা। রান্না খুব শর্টেই ছেড়ে দিয়েছি, এর বেশি কিছু রান্না আমি করিনি, কারণ শান্তনু 9টায় বেরোবে, সুতরাং ওকে মোটামুটি 8:30টার মধ্যে আমাকে রেডি করে দিতেই হবে। তো এর থেকে বেশি সকালবেলায় কিছু হয়নি। সবজি দিয়ে করেছিলাম খিচুড়িটা। ওর মধ্যে আছে আলু, আছে ফুলকপি, মটরশুঁটি ছিল না, সুতরাং ওই মিক্স সবজি টবজি দিয়ে ডালিয়া আর খিচুড়ি খেতে খুব ভালো লাগে আর খুব হেলদি। তোমরা যারা ডায়েটিং করছো তাদের জন্যও খুব হেলদি, এমনকি বাচ্চাদের জন্যও খুব হেলদি। শ্রী যখন পুচকু ছিল তখন ওকে আমি সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি খাওয়াতাম, আরও খুব আরাম করে খেত। ছোটো থেকে ওকে নিয়ে খাওয়ার নিয়ে কোনো প্রবলেম হয়নি। বাইরে এত বৃষ্টি পড়ছে যে কালকের যে জামাটা পরে অফিস গেছিলাম সেইটাই পরে নিয়েছি। মারাত্মক বৃষ্টি পড়ছে। এবার অফিসে এমনিতে আর কত ওয়েট করব জানি না। শ্রীও স্নান করে রেডি, কেননা শ্রী আজকে স্কুল যেতে পারেনি, এত বৃষ্টি পড়ছে যে স্কুল যাওয়া হয়নি। কিছু করার নেই, তুই এই জানলাটা বন্ধ করে দে শ্রী, খুব বৃষ্টি। তাই যেতে হবে। হ্যাঁ বাবা, তাই যাবো। শ্রী আজকে এইখান থেকে এইটুকু দিদির বাড়ি, শ্রী তাই যাবে রেনকোট পরে। খুব শখ রেনকোট পরার। অ্যাকচুয়ালি ছোটবেলায় না, যখনই রেনকোট পরতাম বৃষ্টি থেমে যেত। শ্রীর সাথেও সেটাই হয় না বারবার। হ্যাঁ, ঝটপট পরে নে, নেমে আয়। ছাতা টুকটুক করে চলে যাবে, তাহলে তুমি এই ভিজবে না, তাহলে তুমি ও হো ঠান দিদি। থাকবি আবার কি? ঠান দিদি মানে ঠাকুমা, তুই ঠাকুমা। চলো, সব জানলা ফানলা বন্ধ হয়ে গেছে আর আমি খিচুড়িটাই টিফিনে নিয়ে নিয়েছি। খাচুড়ি এই দেখ, এইখান থেকে এইটুকু যাবে পাশেই, তাতে মানে একেবারে রেনকোট পরার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। কি এক্সাইটমেন্ট, বাচ্চাবেলা একেই বলে। ওই দেখো, পুরোটা খুললেও না, এই করে এরা স্কুলে গিয়ে টেন্টের মধ্যে ঢুকছে শ্রী। কি সিস্টেম দেখো মানিরা, যারা তোমরা জানো না কি করে রেনকোট পরতে হয় তারা শেখো। বেবিদের থেকে নতুন নতুন আইডিয়া পাওয়া যায়। রে বাবা রে, নে ধর, টান, আমি ধরছি, টান। থাক, তোমাকে তন্ত হব না। চল চল, জলদি চল। এত সেজে গুজে, আর জামাটাও নতুন একেবারে, ফুলাতা হুডি দেওয়া জামা। বৃষ্টি উপলক্ষে শ্রী নতুন জামা পরেছে, নতুন প্যান্ট পরেছে। এই পুজোর জামাটা, গেঞ্জিটা এখনো অবধি পরেইনি, এই প্রথম। এবার তার সাথে কি পরবে শ্রী? না রেনকোট না, হাওয়াই চটি। টুকটুক পাওয়া যায় না। চলো চলো চলে মিত্তবা। এইখানে সমস্ত রেখে দিয়েছি। সম্ভবত শান্তনু আজকে আমার আগে ঢুকবে,
ওর খাবার দাবার সব রেখে দিয়েছি, ও মাইক্রোওভেনে এসে কিংবা গরম করে নেবে। খুব বৃষ্টি আয় ছাতা খুলে নাও এখানেই। চল চল চল। দেখে সামনে সামনে আস্তে আস্তে, বেশি দূর যাবে না। দাঁড়াও দাঁড়াও। ওই রকমই ব্যাপার। টাটা কই, টাটা কই, টাটা। মা আসছি, বাবা আসছি, টাটা টাটা। হ্যাঁ টুকটুকে যাবো, স্কুটি নিয়ে যাবো না, আসছি। এখন বাজছে 7:30। অফিস থেকে এসে এখনও কেউ আমরা শ্রীকে আনতেও যাইনি। আমরা দুজন কি করছি, আমরা কি করছি গো, আনতে যাইনি মেয়েটাকে। কিছু না, না আমরা রোম্যান্স করছি। আসলে শান্তনু আর আমি মিলে অনেক কিছু খুঁজলাম শ্রীর জন্য বার্থডে গিফট, কিন্তু কিছু পেলাম না। আমরা হাঁপিয়ে গেছি অনলাইন শপিং করে করে, অনলাইনে খুঁজে খুঁজে আমরা। ওই দেখো কিরম বড় এই সিনটা আমি অবশ্যই রাখবো, হাই তোলা সিনটা আমি অবশ্যই রাখবো। মানুষ এইরকমই হয়, মেয়ের জন্য শপিং করে করে করে। কে বলবে অফিস থেকে এই একটু আগে এলো, বাইরে মারাত্মক বৃষ্টি, আর দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠলো। কথাগুলো রাখবো। আমার এখনও রান্না করা বাকি। বলছি মেয়েটাকে নিয়ে এসো, আমাকেই যেতে হবে মনে হচ্ছে। বললাম ফুচকা খাবো, সেটাও খাওয়ালো না। বৃষ্টিতে সব ফুচকাগুলো নরম হয়ে গেল। আমাকে এখন রান্না করতে হবে, তার আগে শ্রীকে আনতে হবে। আর শ্রীর বার্থডে 29 অক্টোবর। আমরা বার্থডের কোনো এবছর সেলিব্রেশন সেরকম কিছু হবে না, প্রত্যেকবার মতো একটা কেক টেক কাটা হবে। কেক কাটতে শ্রী খুব ভালোবাসে, আর গিফট লাগবে। তো কি গিফট, অনলাইনের অনেক কিছু দেখলাম, কিছু পছন্দ হলো না। তারপরে ভাবলাম যে হয়তো টাইমে আসবে না, বাস দেখা যাক। শ্রীকে আগে নিয়ে আসি। শুয়ে থেকে না চুলগুলো সব উস্কো খুস্কো হয়ে গেল। রান্না কি করব সেটাও একটা ব্যাপার। আজকে নিরামিষ। কি আছে দেখি। শ্রীর মজা দেখো, একেই বলে ঠান্ডা। শ্রীর খুব ঠান্ডা লেগেছে। শ্রীর বাবা ঢাকা দিয়ে শুয়ে আছে। আমার রুটি আলুর তরকারি হয়ে গেছে, এবার শুধু ঢ্যাঁড়সটা রান্না করব। একটু টক টক করে খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে। এই কড়াইটা আমার বহুদিনের পুরনো কড়াই। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। তো ভাজা হোক মিডিয়াম আছে। আর এখানে কি কি লাগবে আমি বলে দিই। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, চিনি, হলুদ, নুন। এখানে আছে টমেটো সস, তোমরা ইচ্ছে করলে টমেটো পিউরি করে নিতে পারো। আদা বাটা। এটা আছে কসুরি মেথি, ইচ্ছে করলে কারি পাতা দিতে পারো। আর আছে এটা আমচুর মশলা আর টক দই। আমাকে মা দিয়েছিল, কিন্তু অনেক পুরনো কড়াই আমার, আমি এটাকে চেঞ্জ করিনি এখনো অবধি। মানে চেঞ্জ করতে ইচ্ছে করে না। কিছু কিছু জিনিস থাকে না যেগুলো মারা বা কারোর কাছ থেকে পেলে ইচ্ছে করে না চেঞ্জ করতে। তো এই কড়াইটা খুব ভালো, ছোট অল্প স্বল্প জিনিসের জন্য, রান্নার জন্যে, লুচি ভাজার জন্য খুব ভালো। শান্তনু দেখো গজা নিয়ে এসেছে, গজা। দাঁড়াও দেখাই। এই দেখো, আমি খেলাম, এত ভালো খেতে গজাগুলো, অসম খেতে। এতক্ষণে
রাত দুপুরে বাবু বেরোচ্ছেন, বাজার করতে বলে কিছু আনতে হবে। দুটো জামা, একে ঠান্ডা পড়ে গেছে, শীতকাল পড়ে গেছে আমাদের এক বাড়িতে। দুটো জামা পড়েছে, দুটো, ভেতরে একটা ওপরে একটা। একটু হাই বলবে, তোমার জন্য আমি শুনতে পারবো না, তুমি ভালো করে হাই বলে যাও। ঠিক আছে, কি বদমাইশ, এই হাই বলো। গজা খেতে এসেছিল, গজা চোর, আমার মা ফোন করেছিল তাই, নাহলে গজা চোরকে দেখাতাম। বন্ধ করে দিলাম। শাশুড়ি মা ফোন করেছিলেন, মায়ের আবার খুব শরীর খারাপ হয়েছে, জ্বর এসেছে। আমাদেরও শরীরটা, এই যা ওয়েদার চলছে, মারাত্মক বৃষ্টি, ও মায়ের সাথেই কথা বলছিলাম। ডাক্তার মাও দেখিয়ে এসেছে। আর গজা চোরটাকে দেখাতাম আমি, যখন তোমাদেরকে গজার ভিডিও দেখাচ্ছিলাম। এই যে হলো সেই গজা, লেটেস্ট। সাইজটা দেখেছো কত বড় বড়, কিন্তু সত্যি খুব সুন্দর খেতে গজাটার। ডিটেলসটা আমার জানা হয়নি, কোথা থেকে এনেছে পরে জানবো। শ্রীও খাচ্ছে। শ্রী, খেলি গজা? শ্রী, গজা খেলি? শ্রীও খাচ্ছে গজা। তো এখান থেকে আমি যখনই বলছিলাম, পাশ থেকে গজা খপাত করে গজাটা নিয়ে পালিয়ে গেল। তাহলে ওকে গজা চোর বলবো কি না? স্ট্যান্ডে লাগাই আগে, হ্যাঁ লাগিয়ে দিয়েছি। পরে যাস না বাপ। হয়ে গেছে আমার ভেন্ডি ভাজা। এই তেলের মধ্যে আমি প্রথমে দিচ্ছি জিরে, গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি সমস্ত মশলা তেলের ওপরেই দিয়ে দেবো। যদি টমেটো পিউরি বাড়িতে করে নাও, সেক্ষেত্রে টমেটো পিউরিটা আগে দিতে পারো। আমি যেহেতু সস দিচ্ছি, তাই সসটা আগে দেবো না। আগে মশলাগুলোর একটুখানি আমি নাড়াচাড়া করে নিই, মশলার গন্ধটা একটু বেরিয়ে যাক। কিন্তু যেহেতু আমি এখানে কোনো রকম পেঁয়াজ বাটা বা ওই ধরনের টমেটো পিউরি কিছু দিচ্ছি না, তাই জন্য কিন্তু আমি আঁচটা বাড়াবো না। আঁচ বাড়ালেই পুড়ে যাবে। মিডিয়াম আছে একটু ভাজতে হবে। ভাজার পর সস আর এই এটা দেবো, আদা বাটাটা দেবো আগে। জলটা দিলে মশলাটা পুড়বে না, আর আদার যে কাঁচা বা মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। জল যেই কমে আসবে, দেবো টক দইটা। তারপরে টক দই একটু নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটা দিয়ে দিলেই হয়ে গেল, ইজি। আমার চশমা ধোঁয়া হয়ে যাচ্ছে। এবার দেখো, বেশ একটু সস তেল বেরিয়ে সসগুলো যখন একটু আঠা আঠা হয়ে আসবে, সেই সময় দেব আমচুর মশলা, সরি আমচুর পাউডার, আর দেব কসুরি মেথি। তো এই হলো আমার আচারি ঢেঁড়স, একদম আচারের মতো। বিলিভ মি, এটা করে দেখো তোমরা ঘুরে এসে আমায় বলবে যে হ্যাঁ রেসিপিটা দারুণ ছিল। সত্যি সত্যি 5 মিনিটের রেসিপি, কিন্তু অসম্ভব ভালো খেতে। আর এই আলুর তরকারি করেছি, হয়ে গেল আমাদের আজকের প্লেন সিম্পল খাবার। এইটা আমার দারুণ লাগে খেতেই, দেখেই মনে হচ্ছে খাবো। শান্তনু আসুক। ঘরের কাজকর্ম কমপ্লিট, গ্যাস ওভেন মুছে একেবারে পরিষ্কার করে ঢাকা দিয়ে দিয়েছি। শান্তির রান্না, খেতে যতটা টেস্টি আর অসম্ভব তাড়াতাড়ি হয়। হয়ে গেল রান্না। চলো দেখি শ্রী কি করছে। শ্রী ঢাকা দিয়ে শুয়ে আছে। শ্রী, শ্রী নেই, শ্রী ও লুকিয়ে লুকিয়ে দেখছিল, লুকিয়ে লুকিয়ে। বিছানাটার যে কি দুর্গতি করেছে বাপ বিটি মিলে, মনে হচ্ছে যেন শীতকাল পড়ে গেছে, পারলে লেপ বার করবে। এই সময় সবার শরীরটাই খারাপ হচ্ছে, জ্বরের অসুবিধা হচ্ছে। আমার বাবারও হয়েছে, শাশুড়ি মা ফোন করেছিলেন, মায়েরও হয়েছে, মা তো ডাক্তার দেখিয়ে এলো। বাবার হঠাৎ সন্ধ্যেবেলা থেকে শরীরটা খারাপ। আমি স্ত্রীকে আনতে গেছিলাম, তখন গিয়ে আমি আবার ওষুধ টষুধ নিয়ে গিয়ে দিলাম।
বাড়িতে, আমার বাড়িতেই ওষুধ ছিল, আমি আবার ঘুরে এসে বাড়িতে এসে ওষুধটা আবার দিয়ে এলাম। তো যাই হোক, এবার যতই শীত ঠান্ডা পড়ুক গা ধুতেই হবে আমাকে, গাটা ধুয়ে আসি। আসলে না আজকে ভিজে ভিজে অফিস গেছি, ভিজে ভিজে এসেছি, আসার সময় টুকটুক পাচ্ছিলাম না। হ্যাঁ, টুকটুক পাচ্ছিলাম না, জানিস কত হাঁটতে হয়েছে আজকে, অনেক হেঁটে হেঁটে এসেছি। নর্মালি হাঁটা একরকম, আর বৃষ্টিতে ভিজে কুর্তি প্যান্ট সব ভিজে যাচ্ছে, সেই অবস্থায় হাঁটার একদম কোনো আরাম নেই, উল্টে হাতে পায়ে যন্ত্রণা করছে। এসে তো ভালো করে হাত পা ধুয়েছিলাম, এবার গা ধোবো, চুল আঁচড়াবো, চুল বাঁধবো। শ্রী আজকে স্কুল যেতেও পারেনি, কালকে শ্রীর স্কুলে একটা কিছু আছে প্রোগ্রাম। শ্রীকে ওর বাবা ফোন দিয়ে গেছে, বাবা থাকলেও একটু ফোন দেখতে পায় সারাদিনের মধ্যে। তো কালকে আবার শ্রীর স্কুলে কিছু প্রোগ্রাম আছে, মানে ওদের কালারফুল ড্রেস পরে যেতে বলেছে, কিন্তু এরকম বৃষ্টি হলে শ্রী কী করে যাবি? তোর এতক্ষণে মনে পড়েছে? রেনকোট পরে যাও, রেনকোট তো আছে। রেনকোট পরতে পারলে বাচ্চারা খুব খুশি হয়, ছোটবেলায় আমিও খুশি হতাম, কিন্তু বৃষ্টি পড়তো না। হ্যাঁ, বৃষ্টি পড়তো না, থেমে যেত। খুব জ্বালা। আমারও আগে হতো, এখন আর